I feel nauseous, believe me. Never had a lot of shit come easy. Had to work hard, struggle just to be me. Had to rise up just so they could see me. Did what I had to do just to feed me, and what was left over I put towards my dreaming. But the only thing in life that has meaning are the things you gotta work for, believe me. Take into your hands a plan, your own hands can land your own brand, and damn, I feel like no one takes accountability. আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল মাইমেনসিংহ ব্লগস। আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। সবাইকে জানাচ্ছি রমজান মুবারক এবং অগ্রিম ঈদের শুভেচ্ছা। আজকে আমরা চলে এসেছি সিঙ্গার শোরুমে। সিঙ্গার শোরুম ঈদের জন্য এই রমজান মাসে দিচ্ছে স্পেসিফিক কিছু প্রোডাক্টে অনেক বড় বড় অফার। সো আমরা আজকে সেই অফারগুলো দেখব। সো কথা বাড়াচ্ছি না, চলুন ভিডিও শুরু করে দিই। আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ শামীম আহমেদ। আমি প্রেস ক্লাব সিঙ্গার শোরুমের ব্রাঞ্চ ম্যানেজার দায়িত্বপ্রাপ্ত আছি। তো আমাদের সিঙ্গার শোরুমটা হচ্ছে ময়মনসিংহের একবারে প্রাণকেন্দ্র গাঙ্গিনাপার সিকে গোস্বর প্রেস ক্লাব সিঙ্গার শোরুম। তো এই শোরুমটা সম্পর্কে আপনারা সিঙ্গার সম্পর্কে জানেন, এটা সবচেয়ে পুরাতনতম একটা কোম্পানি এবং ঐতিহ্যবাহী, এবং আমাদের এই শোরুমটা হচ্ছে আমাদের ময়মনসিংহ বিভাগের সবচেয়ে পুরাতন শোরুম এবং সবচেয়ে বড় শোরুম। তো এখন আসলে আপনাদের আমি ঈদের অগ্রিম শুভেচ্ছা জানাচ্ছি। আর আমি আপনাদের সামনে এসেছি, আমাদের ঈদের কিছু অফার আসছে, হট অফার এবং আরও অন্যান্য বিভিন্ন প্রোডাক্টের অফার আসছে। তো এইগুলো আপনাদের একটু আমি জানাতে চাচ্ছি। তো প্রথমেই আমি আপনাদের এসি সম্পর্কে জানাতে চাচ্ছি। তো আমাদের আসলে এসি ইনভার্টার এসি আছে, 4 ধরনের ইনভার্টার এসি আছে। তো এসিতে আমাদের একটা হট অফার চলতেছে, এটা হচ্ছে গ্রিন ইনভার্টার এসি। হট অফারে হচ্ছে আমাদের 2 টন এসিতে আপনি 11,987 টাকা ডিসকাউন্ট পাচ্ছেন, এবং এই অফারটা থাকবে 27 তারিখ পর্যন্ত, 1 সপ্তাহের জন্য আমরা অফার দিছি। এবং আরেকটা এসি আছে, যা নতুন একবারে লেটেস্ট, সেটা আপনি 10,000 টাকা ডিসকাউন্ট পাচ্ছেন। 76,900 টাকা থেকে 10,000 টাকা ডিসকাউন্ট দিয়ে আপনি 66,900 টাকায় নিতে পারবেন, খুবই অল্প দামে। এই জন্যই সময়টা সীমিত সময়ের জন্য 27 তারিখ পর্যন্ত আপনি পাবেন, এবং এটা প্রেস ক্লাব সিঙ্গার শোরুমে আপনি পাচ্ছেন। এবং এদিকে আমাদের আছে নন ইনভার্টার এসি এবং বেকো এসি। বেকো এসিও এটা হট অ্যান্ড কুল, আপনার এটা হচ্ছে শীতেও গরম বাতাস দিবে। তো এটা আমরা 11,716 টাকা ডিসকাউন্ট দিচ্ছি সর্বোচ্চ। তো খুবই ভালো মানের এসি এবং 5 বছর আপনার ওয়ারেন্টি, এবং আমরা এসিগুলোতে আমরাই ফিটিং করে দেব, আলাদা কোনো আপনার চার্জ আসবে না। এবং সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে আমাদের সিঙ্গার শোরুমে আপনি আফটার সেল সার্ভিসটা খুব ভালো পাবেন, যেটা আপনার সবচেয়ে ভালো আমরা দেই সিঙ্গার, এবং গুরুত্বপূর্ণ সহকারে। এবং আপনি এগুলো কিস্তিতেও ক্রয় করতে পারবেন। কিস্তিতে ক্রয় করতে পারলে করলে আমরা হচ্ছে 5 মাসের নগদ মূল্যের সুবিধা দেই। এক্ষেত্রে আপনার সহজেই কিস্তি পরিশোধ করতে পারবেন, কোনো লাভও দিতে হবে না আপনাকে, এবং আফটার সেল সার্ভিসটা আপনি খুব ভালো পাবেন। এখন আমরা যেতে যাচ্ছি ফ্রিজে। আমাদের একটা ঈদ উপলক্ষে দারুণ অফার আসছে। তো ফ্রিজে আসলে যারা একটু লো বাজেটে নিতে চান, তাদের জন্য আমাদের এই ফ্রিজটা দেখতে পারেন, মাত্র 24,000 টাকা দাম। এটা উপরে ডিপ, এটা নিচে ডিপ, নিচে নর্মাল, উপরে ডিপ, এবং এটা হচ্ছে আপনার 10 বছর গ্যারান্টি পাবেন কম্প্রেসার। এটা হচ্ছে আমাদের ডিসকাউন্ট দিয়ে 24,790 টাকা দাম। এবং সবচেয়ে ভালো ফিচার্স হচ্ছে আমাদের R600 গ্যাস, প্রতিটা ফ্রিজে R600 গ্যাস, যেটা 50% আপনার বিদ্যুৎ খরচ কম হবে, এবং অ্যান্টিব্যাকটেরিয়াল গ্যাস কিট। এবং আরেকটু উপরে গেলে 30,000 টাকা দামের আমাদের একটা হট কিক ফ্রিজ আছে, যেটা হচ্ছে উপরে ডিপ, নিচে নর্মাল। তো এটাও আপনারা দেখতে পারেন যে মিডিয়াম ফ্যামিলির জন্য এটা এবং এই 4টা ফ্রিজ আমরা খুবই ফেভার করি এবং খুবই ভালো মানের। এবং এই ফ্রিজগুলোতে আপনার একটা ডিওডোরাইজ আছে, যেটা আপনি দুর্গন্ধ দূর করে। এটাও উপরে ডিপ, নিচে নর্মাল, এবং সব ফ্রিজে আপনি 10 বছর কম্প্রেসার গ্যারান্টি পাবেন, এবং R600 গ্যাস, বিদ্যুৎ খরচ অর্ধেক হবে, অ্যান্টিব্যাকটেরিয়াল গ্যাস কিট আছে, এবং কপার টিউব, কখনো জং ধরবে না। তো এই 4টা ফ্রিজ আপনার মিডিয়াম ফ্যামিলির জন্য অবশ্যই নিতে পারেন, এবং খুবই ভালো হবে। এবং এটা হচ্ছে প্রেস ক্লাব সিঙ্গার শোরুমে আসলে আমরা নিতে পারবেন। তো এখন আমরা আসলে মিডিয়াম ফ্যামিলির জন্য আর কিছু ফ্রিজ দেখাতে চাচ্ছি। এবং এই একটা ফ্রিজ, আমাদের 2টা ফ্রিজ আসছে, এটা হচ্ছে খুবই উন্নত মানের। আমরা এখানে এই একটা ফিচার্স আসছে, যেটা হচ্ছে আপনার দুর্গন্ধ দূর করবে,
এবং এটা একটা নিচে আমাদের ড্রয়ার আসছে, কোনো কোম্পানিতে এটা পাবেন না। এই যে এই ড্রয়ারটা আপনি আলু, পেঁয়াজ, রসুন এগুলো রেখে দিতে পারবেন। এবং একটা বোতলের রাখার কেস আছে, যেটা বোতল আপনি রাখলে কোনো এলোমেলো হবে না, সহজভাবে বোতলটা আপনি রাখতে পারবেন। এবং এটা সবচেয়ে বড় বৈশিষ্ট্য হচ্ছে ভোল্টেজ স্টেবিলাইজার ভিতরে দেওয়া আছে বিল্টিং, যেটা আপনার আলাদা ভোল্টেজ স্টেবিলাইজার কিনতে হবে না এবং বিদ্যুৎ খরচ অনেক কম হবে। এবং এখানে আমাদের আরেকটা ফ্রিজ আছে, যেটা হচ্ছে আপনার একই রকমের বোতল দেওয়া আছে। এবং এখানে আরেকটা বৈশিষ্ট্য আছে, যেটা আপনার সবজির আর্দ্রতা বজায় রাখবে, সবজিটা ভালো থাকবে। এবং এটাও ভোল্টেজ স্টেবিলাইজার দেওয়া আছে এবং 20 দিন খাবার ফ্রেশ থাকবে। তো এটার দামটা হচ্ছে আপনার 39,500 টাকা এবং এটার দাম হচ্ছে আপনার 37,590 টাকা। খুবই রিজনেবল প্রাইসে আপনারা পাচ্ছেন। এই দুটো একবারে নতুন মডেল। তো এবং আরেকটা আপনারা দেখতে পারেন নিচের ডিপ, এটাও একই ধরনের। এটা ড্রয়ার সিস্টেম, আপনি আলাদা আলাদা মাছ মাংস রাখতে পারবেন। এই যে প্রতিটা ড্রয়ার খুলে, এবং ড্রয়ার খুলেও আপনি মাছ মাংস রাখতে পারবেন, ড্রয়ারের মধ্যেও রাখতে পারবেন, ড্রয়ার খুলেও রাখতে পারবেন। তো এটাও আপনার স্টেবিলাইজার দেওয়া আছে এবং এটার দাম হচ্ছে 40,500 টাকা। খুবই রিজনেবল প্রাইসে পাচ্ছেন এবং সব হচ্ছে গ্লাস ডোর এই ফ্রিজগুলো। তো মিডিয়ামরা যারা নিতে যাচ্ছেন তারা এই প্রাইসগুলো, এই দামের ফ্রিজগুলো নিলে লাভবান হবেন। এবং যারা একটু বড় ফ্রিজের দিকে যেতে চাচ্ছেন, যেরকম আমাদের এই একটা ফ্রিজ আছে সবচেয়ে বড় ডিপ, উপরে ডিপ, নিচে নর্মাল। এবং উপরেও আপনার ডিপেও লাইট দেওয়া আছে, নিচে নর্মাল ডিমের কেসগুলো আছে। আপনারা লক্ষ্য করলে দেখবেন খুবই ভালো মানের এবং উন্নত মানের ফ্রিজ। এটা হচ্ছে আপনার প্রাইস হচ্ছে 50,48,290 টাকা। তো এটাও আপনার R600 গ্যাস, 50% আপনার বিদ্যুৎ খরচ কম হবে। 10 বছর আপনি কম্প্রেসার গ্যারান্টি পাচ্ছেন। এই ফ্রিজটা সবচেয়ে ভালো। এবং এখানে আরও দুইটা ফ্রিজ আছে, যেটা আপনাদের দেখাতে যাচ্ছি। এই যে এটা হচ্ছে আপনার 46,290 টাকা। ওইটার জাস্ট ছোটোটা ফ্রিজ। এটা উপরে লাইট, নিচে ডিপ, উপরে ডিপ, নিচে নর্মাল। তো এটার আপনারা প্রেফার করতে পারেন, খুবই ভালো মানে। এই একটা এবং এই একটা, দুইটা কালার এই ফ্রিজের, একই ফ্রিজের দুইটা কালার। আরেকটা বড় ফ্রিজ আপনাদের আমি দেখাতে যাচ্ছি, ড্রয়ার সিস্টেম। 58,390 টাকা দাম। তো এটা দেখেন আপনার ডিমের কেস অনেকগুলো ডিমের কেস আছে, অনেকগুলি থাক আছে, বোতল রাখার থাক আছে, ড্রয়ার, 4টা ড্রয়ার আলাদা আলাদা করে আপনারা রাখতে পারবেন। এবং সবগুলোতেই আমাদের কিন্তু আসলে বিদ্যুৎ খরচ অর্ধেক হবে এবং কপার টিউব, 10 বছরের গ্যারান্টি এবং 10 বছরের গ্যারান্টি কম্প্রেসার এবং হোম সার্ভিস। আচ্ছা, এটার প্রাইস কেমন? এটার প্রাইস হচ্ছে আপনার 58,390 টাকা ডিসকাউন্ট দিয়ে 58,390 টাকা। তো এটা খুবই রিজনেবল প্রাইসে পাচ্ছি এবং এগুলোর অহরহ চলে। আর আশা করি আসলে আপনারা ফ্রিজের যদি প্রয়োজন হয়, প্রেস ক্লাব সিঙ্গার শোরুমে আসলে হয়তো আপনার পছন্দের ফ্রিজটা আপনি বেছে নিতে পারবেন। এটা বলাই যায় যে ধরনের আমাদের ফ্রিজের কোয়ালিটি এবং কালার ভেরিয়েশন আছে এবং উন্নত মানের সব ফ্রিজ। আচ্ছা, ভিউয়ার্সদের সুবিধা ক্ষেত্রে ময়মনসিংহের বাইরে থেকে যদি কেউ এই শোরুমে আসতে চায়, তাহলে কিভাবে এই শোরুমে আসবে? লোকেশনটা আরেকটু। লোকেশনটা হচ্ছে আমাদের একবারে সহজ। আমাদের আপনার যে কোনো জায়গা থেকে আসলে গাঙ্গিনাপার বললেই হয় প্রেস ক্লাব একবারে ময়মনসিংহ শহরের প্রাণকেন্দ্র। আচ্ছা, এখানে যে কেউকে বা যে কোনো, এখানে সিএনজি স্ট্যান্ড আছে, বাস স্ট্যান্ড বা অটো, যে কেউকে বললে এখানে নিয়ে আসবে। তো আপনার এখানে আসে মোড়ে নেমেই সরাসরি শোরুমটাই পাবেন, প্রেস ক্লাবের বিল্ডিং এর ঠিক নিচেই, নিচতলা। তাহলে আমরা কি ফ্রিজ দেখে ফেলছি না হাই রেঞ্জের কয়টা ফ্রিজ দেখবো? হ্যাঁ, আমরা হাই রেঞ্জের কিছু ডাবল ডোর ফ্রিজ আছে এবং নন ফ্রস্টও কয়েকটা ফ্রিজ আপনার দেখাচ্ছি। এই যে এগুলো হচ্ছে নন ফ্রস্ট। আমাদের বেকো হচ্ছে তুর্কির 1 নম্বর ব্র্যান্ড। তো এটা হচ্ছে ইউরোপের 1 নম্বর ব্র্যান্ড এবং মেসি হচ্ছে ব্র্যান্ড অ্যাম্বাসিডর এটার। তো এগুলো এবং ইনভার্টার খুবই উন্নত মানের। এবং এই একটা হচ্ছে বেকো, এটা আমাদের মাত্র 54,390 টাকা দাম বেকো। এখানে তুর্কির এবং এ ক্যাটাগরির ফ্রিজ, বিদ্যুৎ খরচ অনেক কম হবে, উপরে ডিপ, নিচে নর্মাল। এবং এটা হচ্ছে আমাদের সিঙ্গারের নন ফ্রস্ট ফ্রিজ, উপরে ডিপ,
নিচে নর্মাল, 50,300 টাকা দাম। ঈদ উপলক্ষে কি ফ্রিজে কি কোনো ডিসকাউন্ট হ্যাঁ, ঈদ উপলক্ষে ফ্রিজের ডিসকাউন্ট, যেমন এই ফ্রিজটাতে বেকো যেটা, এটা ইউরোপের 1 নম্বর ব্র্যান্ড, তুরস্কের ব্র্যান্ড। এটা হচ্ছে আপনার 8,000 টাকা ডিসকাউন্ট আমরা দিছি ঈদ উপলক্ষে, 54,360 টাকা দাম। তো আপনারা এগুলো আসলে কিস্তিতেও নিতে পারবেন, সহজে আমরা কিস্তিতে দেই। কিস্তিতে নিলে আপনি 5 মাসে পরিশোধ করলে কোনো ইন্টারেস্টই দিতে হবে না। আচ্ছা আচ্ছা, তো আপনি সহজেই এটা গ্রহণ করতে পারেন। আচ্ছা, কিস্তির সিস্টেমটা একটু বলে দেন। কিস্তির আসলে সিস্টেম হচ্ছে, আমরা যে কাস্টমার নিবে যার নামে তার 3 কপি ছবি, ভোটার আইডি কার্ড আর 2 জন গ্রান্টার নেই। আর ডাউন পেমেন্ট আমরা 50% নেই, অথবা একটু কম বেশি করে দিতে পারি। এভাবেই বাকিটা আপনি 5 ভাগ, প্রথমে কিছু টাকা দিবেন, বাকিটা 5 ভাগ করে 5 মাসে দিবেন। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। তাহলে ফ্রিজ কি শেষ না আর কয়েকটা আছে? ফ্রিজ আমাদের ডাবল ডোর, আমি ফ্রিজ দেখাতে যাচ্ছি দুইটা, যেটা আমাদের সিঙ্গারে, যে এই একটা ফ্রিজ আছে নন ফ্রস্ট, পুরাটা এপাশে হচ্ছে পুরাটা ডিপ, এপাশে হচ্ছে পুরাটা নর্মাল। এগুলো পুরোটা থাইল্যান্ড থেকে আসে, খুবই উন্নত মানের ফ্রিজ, ডাবল ডোর। এটা হচ্ছে 5,000 ডিসকাউন্ট দিয়ে 84,990 টাকা দাম, এবং 10 বছর গ্যারান্টি পাবেন আপনি। সবগুলোই আপনারা কিস্তিতে ক্রয় করতে পারবেন, ক্যাশে তো ক্রয় করতেই পারবেন। এটা হচ্ছে আমাদের কালো একটা গ্লাস ডোর, এটা আমরা 10,000 টাকা ডিসকাউন্ট, ঈদের জন্য 1,22,000 টাকা দাম। এ পাশটা হচ্ছে আমাদের পুরা ডিপ, এ পাশটা হচ্ছে নর্মাল। তো এবং ডাবল ডোরের ক্ষেত্রে আমাদের হচ্ছে কিস্তির সুবিধা, আপনারা 5 মাস না, এখানে আপনি 10 মাসের সুবিধা নিতে পারবেন। ডাবল ডোর আমরা 10 মাসের সুবিধা দিয়ে থাকি, যেটা আপনার কোনো ইন্টারেস্ট আসবে না। এটা হচ্ছে আমাদের বেকো, তুরস্কের ব্র্যান্ড। এখানে ওয়াটার ডিসপেন্সার আছে, এখানে আপনি পানি সহজে পানিটা বের করতে পারবেন, ঠান্ডা পানি, এখানে পানিটা রাখবেন। এ পাশটা হচ্ছে ডিপ, এ পাশটা হচ্ছে নর্মাল। এটা হচ্ছে 1,61,000 টাকা দাম। এগুলোই আমাদের নন কস্ট। আর হচ্ছে আমাদের কিছু ডিপ ফ্রিজ আছে, যেগুলো আপনারা দেখতে পারেন। এগুলা 205 লিটার, 138 লিটার। 205 লিটার আমাদের ডিসকাউন্ট দিয়ে 31,690 টাকা দাম পড়বে। এটার বিভিন্ন কালার আছে, দেখতেছেন আপনার ফ্রিজগুলা, ডিপ ফ্রিজগুলা ছোট সাইজ। এটা 138 লিটার, এটা হচ্ছে 116 লিটার। এটা 1,500 টাকা ডিসকাউন্ট দিয়ে মাত্র 20,690 টাকা দাম। এগুলোর আপনারা সহজে কিস্তিতে নিতে পারবেন। আচ্ছা, আমাদের একটা আসলে ডিপ ফ্রিজ আছে সবচেয়ে বড়, যারা দোকানে ইউজ করে থাকেন। এই ফ্রিজটার দোকান যারা ইউজ করে, বড় দোকান আছে, তাদের জন্য খুব ভালো হবে। এটা 380 লিটার, উপরে গ্লাস আছে, আপনি দরজাটা খুলেও শুধু গ্লাস দিয়ে ইউজ করতে পারবেন, আবার দরজাটা লাগাইও দিতে পারবেন। এবং এটা হচ্ছে আপনার ডিজিটাল পাওয়ার আছে, এখান থেকে আপনি সহজে, রেগুলেটরটা খুব ভালো ডিজিটাল। এবং এটার দাম হচ্ছে, আমরা ঈদের জন্য 5,000 টাকা স্পেশাল ডিসকাউন্ট দিচ্ছি, ডিসকাউন্ট দিয়ে মাত্র 47,390 টাকা দাম। 10 বছর গ্যারান্টি, আপনার এনার্জি সেভিং, এবং 600 গ্যাস, বিদ্যুৎ খরচ অনেক কম হবে। 380 লিটার, এবং এটা আপনি কিস্তিতেও নিতে পারবেন, যেহেতু আপনার দোকানে ইউজ করার জন্য মেনলি এটা ব্যবহার করা হয়। ব্যবসার জন্য আপনার সহজে কিস্তিতে নিয়ে এটা দিয়ে ইনকাম করে মাসে মাসে কিস্তি পরিশোধ করতে পারবেন। তো আশা করি এই ফ্রিজটা সবচেয়ে আমাদের বড়, 380 লিটার, খুবই ভালো মানের ফ্রিজ, আপনাদের জন্য খুবই ভালো হবে। ফ্রিজ কিনতে আসলে অবশ্যই আপনাদের পছন্দ হবে, এবং রিজনেবল প্রাইসে। এবং আমাদের হচ্ছে এখানে আসলে আপনারা যে পেমেন্টটা করবেন কিস্তিতে, পেমেন্টটা খুব সহজেই করতে পারবেন, এবং খুবই ফ্লেক্সিবল। আপনারা পেমেন্ট করলে সাথে সাথে আপনাদের মোবাইলে মেসেজ চলে যাবে, মানে রিস্ক কম, এবং খুব স্বচ্ছতা এবং পরিষ্কার লেনদেন এখানে। তো আমরা এখন আসলে টিভি দেখা যাচ্ছে আপনাদের। আমাদের যে সবচেয়ে বড় টিভি হচ্ছে 50 ইঞ্চি টিভি। এটা হচ্ছে গুগল অ্যান্ড্রয়েড, এবং হচ্ছে ভয়েস কন্ট্রোল এখানে আছে, এবং 4K রেজুলেশন। তো এটা আমাদের 7,443 টাকা ডিসকাউন্ট দিয়ে 62,547 টাকায় মাত্র পাচ্ছেন। এবং হচ্ছে আপনারা ওয়ারেন্টি পাচ্ছেন, ফুল ওয়ারেন্টি 3 বছর। এবং সবচেয়ে মজার বিষয় হচ্ছে, আপনারা প্যানেলের গ্যারান্টি পাচ্ছেন 6 মাস। 6 মাসে কোনো সমস্যা হলে আমরা পুরোপুরি চেঞ্জ করে দিব প্যানেলের। আর এমনিতে 3 বছর আপনারা ওয়ারেন্টি পাচ্ছেন এভরিথিং। এবং এখানে আমাদের আরেকটা টিভি আছে, ফ্রেমলেস টিভি, যেটা হচ্ছে বেসিক টিভি, স্মার্ট ছাড়া, ফ্রেমলেস এবং ডাবল গ্লাস। এটা আমরা সর্বোচ্চ 2,400 টাকা ডিসকাউন্ট দিয়ে 19,490 টাকায় মাত্র পাচ্ছেন একটা ফ্রেমলেস 32 ইঞ্চি এলইডি টিভি।
যেটা ডাবল গ্লাস এবং 3 বছর আপনার ফুল ওয়ারেন্টি পাচ্ছেন, 6 মাসের পাচ্ছেন গ্যারান্টি। এবং এগুলো আপনি কিস্তিতে ক্রয় করতে পারবেন। কিস্তিতে ক্রয় করলে আপনি 5 মাসে পরিশোধ করলে কোনো লাভ আসবে না, যে দাম এই দামই থাকবে। আকর্ষণীয় প্রাইস যেটা 19,490 টাকা মাত্র। এবং আমাদের 32 ইঞ্চি স্মার্ট টিভি আছে, 43 ইঞ্চি স্মার্ট টিভি। এটা 32 ইঞ্চি যে স্মার্ট টিভি, এখানে আপনারা 1986 টাকা ডিসকাউন্ট দিয়ে 27,004 টাকায় আপনারা ক্রয় করতে পারবেন। এবং এটাও অ্যান্ড্রয়েড ভয়েস কন্ট্রোল। এবং এপাশে আছে 43 ইঞ্চি টিভি, 40,747 টাকায় 6,243 টাকা ডিসকাউন্ট পাচ্ছেন ঈদের জন্য। এটাও আমাদের অ্যান্ড্রয়েড এবং ভয়েস কন্ট্রোল। আর ওয়ারেন্টি পাচ্ছেন আপনি ফুল 3 বছর, 6 মাস পাচ্ছেন প্যানেলের গ্যারান্টি। কোনো সমস্যা হলে 6 মাসের মধ্যে আমরা পুরো টিভিতে চেঞ্জ করে দিব। এবং উপরে দেখতে পাচ্ছেন আপনারা, এখানে 40 ইঞ্চি আছে ফ্রেমলেস টিভি নর্মাল। স্যামসাং আছে আমাদের স্মার্ট টিভি। তো আমাদের আসলে অন্য অন্য কোম্পানির তুলনায় টিভির প্রাইস খুবই রিজনেবল এবং হাই কোয়ালিটির টিভি। এবং আমাদের সার্ভিস সেন্টারটা হচ্ছে এখানেই নিজস্ব আকুয়াতে। তো এখানে আমাদের টিভি আপনার সমস্যা হলে আমরা 1-2 দিনের মধ্যে টিভি আমরা দিয়ে দিতে পারি। আমাদের টিভির সার্ভিসের জন্য ঢাকায় পাঠাতে হয় না, সহজেই আপনারা পেয়ে যাবেন। এবং আমাদের টিভির কোয়ালিটিও খুব ভালো, আশা করি সার্ভিস সহজে লাগে। এখন আমরা একটু ওয়াশিং মেশিন দেখাতে যাচ্ছি, যেটা আসলে খুবই প্রয়োজনীয় মহিলাদের জন্য, যারা চাকরিজীবী করেন, সময় পান না, বাসায় কাজের বুয়া আসলে রাখতে পারেন না বা পানও না অনেক সময়। তো তাদের জন্য আসলে ওয়াশিং মেশিনটা খুবই জরুরি, ওই সব ফ্যামিলির জন্য। এখানে আমি একটা আমাদের লেটেস্ট ওয়াশিং মেশিন দেখাচ্ছি, যেটা 10 কেজির ওয়াশিং মেশিন। 5 বছর আপনি ওয়ারেন্টি পাবেন এবং এটা আপনি কিস্তিতে ক্রয় করতে পারবেন। এটার দাম মাত্র 36,000 টাকা। এবং ওয়াশিং মেশিনে আমি আপনাদের আরেকটা সুখবর দিতে চাই, যে আমাদের একটা ফ্রি ট্রায়াল অফার আছে, যেটা আপনি ওয়াশিং মেশিনটা নিয়ে 20 দিন ইউজ করে আপনি ফেরত দিতে পারবেন। তার মানে আপনি কেনার আগে ওয়াশিং মেশিনটা কীরকম আপনি চালাতে পারবেন কিনা, বা চালাতে কীরকম স্বাচ্ছন্দ্য বোধ করতেছেন, কীরকম পরিষ্কার হয়, মেশিনটা কীরকম, সেটা আপনি যাচাই করে নিতে পারেন। তার মানে আপনি 20 দিন যাচাই করবেন, তারপরে যদি আপনার পছন্দ হয় রাখবেন, না পছন্দ হয় আমরা আমাদের নিজের দায়িত্বে নিয়ে আসবো, আপনার কোনো ড্যামেজ দিতে হবে না। তো এটা আমাদের একটা ভালো অফার আপনাদের সুবিধার্থের জন্য। এটা আমাদের ম্যানেজমেন্ট বা আমাদের কোম্পানি এই সুযোগটা আপনাদের জন্য করে দিয়েছে। তো আমরা চাই আপনারা এটা লুফে নিতে পারবেন। তো এটা প্রাইসটা কেমন? এবং এটার প্রাইসটা যেটা আমাদের 6 কেজি আছে, 6 কেজিটা হচ্ছে 21,000 টাকা মাত্র। 21,000 টাকায় আপনি কিস্তিতেও নিতে পারবেন, ক্যাশও নিতে পারবেন। এবং আমাদের 9 কেজির একটা আছে, এটা 28,000 টাকা দাম। এবং আরও বিভিন্ন আছে, আমাদের 7 কেজিরও আছে, 7 কেজিও আপনি দিতে পারবেন। এটা এখানে আপনার পাউডার রাখার বক্স আছে, এখানে লিকুইড রাখতে পারবেন এবং গুঁড়া পাউডারও রাখতে পারবেন। এবং একটার মধ্যেই আপনার ওয়াশ এবং ড্রাই আমরাই ফিটিং করে দেবো, আপনার আলাদা কোনো কষ্ট দিতে হবে না। আপনি একটা টিপ দেবেন, ওয়াশ হয়ে যাবে, আরেকটা টিপ দেবেন, ড্রাই হয়ে যাবে। তো এটা সহজে। এবং আরও সুবিধা হচ্ছে, আপনার যদি কারেন্ট চলে যায় ধোয়ার মাঝামাঝি, এটা অফ হয়ে যাবে, আবার যখন কারেন্ট চলে আসবে তখন আবার সেখান থেকে সে ওয়াশ করা শুরু করবে। তো আপনার এখানে এটার কাছে থাকাই লাগবে না এবং এটা সময় দিতে পারবেন না। আপনি এটা রেখে পাশাপাশি অন্য আপনার ঘরের অন্য কাজগুলো করতে পারবেন সহজেই। তো আশা করি ওয়াশিং মেশিনে আপনারা সিঙ্গার থেকে যদি নিতে চান বা ওয়াশিং মেশিন প্রয়োজন হয়, সিঙ্গার আসলে আপনাদের পছন্দ হবে এবং বেটার ওয়াশিং মেশিনটাই আপনারা বেছে নিতে পারবেন। যেরকম এই একটা ওভেন আছে আমাদের, যেটা একবারে আপনার সব কিছু করতে পারবেন। এখানে বেকারি আইটেম, কেক, বিস্কিট, রান্না, গরম সবই করা যায়। এটায় যেরকম আপনার প্লেট আছে, শীত কাবাব করার এই যে ইয়াটিয়া আছে, সব কিছুই দেওয়া আছে। এগুলো আপনার 2 বছর ওয়ারেন্টি। এটার প্রাইস মাত্র 18,490 টাকা। এবং এটাও আপনার ড্রাই ওয়াশ কনভেনশন সহ এটা। এবং এটা 19,490 এবং এটা হচ্ছে 17,990। এইগুলোতে আপনি সব কিছুই করতে পারবেন। ইলেকট্রিক ওভেনের কাজও করতে পারবেন, মাইক্রো ওভেনের কাজও করতে পারবেন। দ্যাটস মিন ইলেকট্রিক। এটা হচ্ছে কনভেনশন সহ আপনার রান্না, গরম, বেকারি আইটেম সব কিছুই করা যাবে। এবং এটা হচ্ছে ইলেকট্রিক ওভেন। এটাই শুধু আপনি বেকারি আইটেম, কেক, বিস্কিট টিস্কিট এইগুলো করতে পারবেন। এটা 8,900 টাকা দাম।
আর এই যে একটা আমাদের ওভেন আছে 30 লিটার, এটাই শুধু আপনার রান্না গরম টরম এগুলো করতে পারবেন, কেক বিস্কিট করতে পারবেন না। এবং এই সবগুলোই হচ্ছে আপনার 30 লিটার ওভেন। আমাদের হচ্ছে এই যে এই ওভেনটা যেটা আপনার রান্না গরম করতে পারবেন প্লাস ইলেকট্রিক ওভেন, এই দুইটার কম্বাইন্ড হচ্ছে এই ওভেনটা। যে এই ওভেনটা এই দুইটার যে কাজ হবে, এই ওভেন তিনটায় সেই একই কাজ হবে। তো আপনারা এটা সহজে কিস্তিতেও নিতে পারবেন, আমরা কিস্তিতেও এগুলো সেল করি। সহজে আপনারা দরকার হলে, যেহেতু এখন রোজার দিন ভোর রাত্রে অনেক কিছু গরম করতে হয়, তো আপনারা সহজেই বাটি দিয়ে এগুলো আপনার গরম করে সহজে করতে পারবেন। যারা চাকরিজীবী মহিলারা আছেন সহজে এগুলো করলে আপনাদের সময় অনেকটা সাশ্রয় হবে। তো আশা করি আমাদের আসলে অনেক মাইক্রো ওভেন এবং মাইক্রো ওভেনের কোয়ালিটিও আমাদের অনেক ভালো এবং 2 বছরের আপনার ওয়ারেন্টি আছে। তো আপনারা চাইলে সহজে মাইক্রো ওভেন নিতে পারেন। আমাদের শোরুমটা হচ্ছে প্রেস ক্লাব সিঙ্গার শোরুম, ময়মনসিংহের একবারে প্রাণকেন্দ্র প্রেস ক্লাব সিঙ্গার শোরুম, সিকে গোস্ব। এবং এই শোরুমটাই হচ্ছে ময়মনসিংহ বিভাগের সবচেয়ে প্রাচীনতম শোরুম এবং সবচেয়ে বড় শোরুম। তো আশা করি হচ্ছে ফ্রিজের, টিভিতে সব কিছুতে অফার চলতেছে, সব কিছুতে আমরা ক্যাশ ডিসকাউন্ট দিচ্ছি। এবং সাথে আরেকটা অফার আছে আমাদের, যে কোনো পণ্য কিনে স্ক্যান অ্যান্ড উইন গিফট। আমরা আপনি একটা পণ্য কিনলেই আমরা একটা রেজিস্ট্রেশন করে দেবো আপনার মোবাইলে, একটা মেসেজ চলে আসবে 72 ঘন্টার মধ্যে। ওই মেসেজে আপনি গিফট পেতে পারেন টিভি, ফ্রিজ, ওয়াশিং মেশিন, ওভেন, ব্লেন্ডার, কারি কুকার, এসব জিনিস আপনি গিফট পেতে পারেন। তো আমাদের একজন অনেকেই গিফট পেয়েছে, কারি কুকার পেয়েছে, পেয়েছে। আরেকজন সৌভাগ্যবান ব্যক্তি আমাদের এখান থেকে একটা ফ্রিজ বিজয়ী হয়েছে, স্বচ্ছ নাম, মোবাইল নাম্বার এটা এবং ঠিকানা পুরোহিতপাড়া। উনি একটা টিভি কিনে একটা ফ্রিজ গিফট পেয়েছেন। তো উনি খুবই সৌভাগ্যবান ব্যক্তি। আমরা চাই আপনারা সবাই সৌভাগ্যবান হন এবং বেশি বেশি ফ্রিজ, টিভি কেনেন। যে কোনো পণ্য সিঙ্গার শোরুম, প্রেস ক্লাব সিঙ্গার শোরুম থেকে কিনলে আপনি গিফট পাওয়ার সম্ভাবনা খুব বেশি এবং আপনি সৌভাগ্যবান হন এবং নিজের ভাগ্যটা আপনি নিজে যাচাই করে নিতে পারেন। এবং আশা করি আপনারা সবাই সৌভাগ্যবান থাকবেন। আমরা হচ্ছে আপনাদের ল্যাপটপ দেখাতে যাচ্ছি, ডেল কোম্পানির ল্যাপটপ। আমরা হচ্ছে ডেলের ডিলার, এক্সক্লুসিভ ডিলার। এখানে আমাদের ডেল কোম্পানির কোরাই 5, কোরাই 3, কোরাই 7 ল্যাপটপ পাবেন। এবং সবচেয়ে সুবিধা হচ্ছে আমরা এই ল্যাপটপগুলো কিস্তিতেও সেল করি। কিস্তিতেও আপনি নিতে পারবেন, যেহেতু বাইরে থেকে আপনি নিলে ক্যাশ নিতে হয়। আমরা স্টুডেন্টের জন্য কিস্তিতে নিলে আমরা তাদের জন্য 8 মাসের সুবিধা দেয়। 8 মাসে স্টুডেন্টরা নিলে কোনো লাভ দিতে হবে না, ক্যাশে যে দামে নেবেন সেই দামে। এবং শিক্ষকদের জন্য আমরা 10 মাসের সুবিধা দেই। শিক্ষকরা যদি কোনো ল্যাপটপ কেনে কিস্তিতে 10 মাসের সুবিধা পাবে, কোনো ইন্টারেস্ট দিতে হবে না, অর্থাৎ কোনো ধরনের লাভ তাকে দিতে হবে না। তো ল্যাপটপ আসলে খুবই জরুরি একটা বিষয় এবং সবারই খুব প্রয়োজনীয়। তো আপনারা ল্যাপটপ কিনলে কিস্তিতে বা সহজে অনেকে একসাথে কেনার হয় না, আপনারা কিস্তিতে সিঙ্গার শোরুম থেকে সহজেই কিনতে পারবেন এবং ডিসকাউন্টও আছে, খুব ভালো এই যে ডিসকাউন্ট চলতেছে। আসলে আপনারা এতক্ষণ আমাদের সাথে ছিলেন, ধৈর্য ধরে শুনেছেন, আমিও আপনাদের বোঝানোর চেষ্টা করছি। আসলে আপনারা ঈদের জন্য কিছু কেনাটা করতে চাইলে, ইলেকট্রনিক জিনিস যে কোনো কিছু কিনতে চাইলে যদি সিঙ্গার শোরুম, প্রেস ক্লাব সিঙ্গার শোরুম বেছে নেন, আমরা আপনাদের হেল্প করতে পারবো। আসলে আমরা এখানে জব করি, সাথে সাথে আমরাও চাই মানুষকে একটা হেল্প করার, এটার মাধ্যমে আমরা আপনাদের হেল্প করতে চাই। তো আপনারা এখানে আসলে ঠকবেন না এবং সারা বাংলাদেশে একদম। তো আশা করি আপনারা আসবেন, আপনাদের সবাই শুভকামনা করতেছি, ঈদের আগাম শুভেচ্ছা জানাচ্ছি। আমি এখানেই বিদায় নিচ্ছি, ধন্যবাদ। তো ভিউয়ার্স, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখার জন্য। সো আজকে আপনারা ভিডিওটা দেখলেন, ভিডিওর মধ্যে অনেক ইনফরমেশন ছিল। তাছাড়াও যদি আপনাদের কোনো প্রশ্ন বা কোনো কিছু জানার থাকে অবশ্যই কমেন্টসে আমাকে জানাবেন। আর তাছাড়া ভিডিও ডিসক্রিপশনে সিঙ্গার শোরুমের অ্যাড্রেস, লোকের সব কিছুই দেওয়া থাকবে, নাম্বার দেওয়া থাকবে। সো আমি আর কথা বলাচ্ছিলাম ভিউয়ার্স, আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে ঈদ মোবারক। আবারও আসসালামু আলাইকুম।